হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি তো অনেক অনেক বেশি ভালো আছি। আজকের একটি সুন্দর একটি ব্লগ হবে, একটা ইন্টারেস্টিং একটি ব্লগ, যেটা নিয়ে সবাই একদম অ্যাট দ্য মোমেন্ট তোড়পাড় লাগিয়ে দিচ্ছে। হাইটেক একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে আইফোন 14 প্রো ম্যাক্স। আই থিঙ্ক এটা একটা প্রোডাক্ট যেটা আই থিঙ্ক সবাই অনেক দিন ধরে ওয়েট করতেছিল, এবং সবাই চাচ্ছে যে যেটা নিয়ে সবচেয়ে বেশি হাইপড হচ্ছে দ্য পার্পল কালার সবারই থাকতে হবে, ছেলে হোক মেয়ে হোক উভয়ই এই কালারটা নিয়ে অনেক বেশি অবসেসড। সো আমিও কিন্তু দেরি করিনি, আমিও একটি অর্ডার করে ফেলেছি আইফোন 14 প্রো ম্যাক্স এবং ডিপ পার্পল কালারটি, এবং এটাই তোমাদের সাথে আমি আনবক্সিং করব। সো কি বলো, দেরি না করে চলো শুরু করে দিই। সো আমরা আগেই পিছন সাইডের স্টিকারটা খুলে ফেলি। একটু নার্ভাস লাগতেছে। ওকে, wow, it's really nice. See? সো এটার ভিতরে আমরা এগুলি পাচ্ছি, হেডফোন আর জাস্ট ওদের একটি লোগো যেগুলি দেওয়া থাকে, বাট ওরা কিন্তু এখন আর কিন্তু চার্জার দিয়ে থাকে না, যেটা আমরা জানি। বাট ইটস ওকে, নট এ প্রবলেম। আনবক্সিং এর সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে এই, ওয়াও। সো এটা আমরা এখন অন করি। অনেক সুন্দর, রাইট? আমি ডুয়েল সিমেটটা কিনেছি, সিঙ্গেল সিমেটও হতে পারতো, বাট আই প্রিফার যখন কিনবই ডুয়েল সিমেটটাই কিনি। দেখো এই জিনিসটা দেখলেই মানে কি বলবো, হাতটা কিন্তু একদমই ধাক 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 করতে থাকে। কি সুন্দর, রাইট? জাস্ট লাভড ইট। এবং কালারটাও কিন্তু অনেক জোস অ্যাকচুয়ালি। মানে আই থিঙ্ক ইটস এ ইউনিসেক্স, সো ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, নট ব্যাড। জাস্ট লাভিং ইট। এটা আস্তে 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 করে হচ্ছে। সো লেটস সিলেক্ট ইংলিশ অ্যান্ড ইয়েস, বাংলাদেশ। সো এটা আমি ম্যানুয়ালি এগুলি সবকিছু আমি এগুলি করে নিচ্ছি, ওয়াইফাই এন্ড এভরিথিং কানেক্ট করে নিচ্ছি। মিনওয়াইল এটার সাথে আমি আরো কি কি জিনিস পারচেজ করেছি, সেটা হচ্ছে একটি ভালো ব্যাক কভার, যেটা আমাদের দরকার, এবং আমি এটার সাথে মিলিয়ে এই কালারটা নিয়েছি, সো দ্যাট যখন পার্পল কালার কিনেছি, কেসিংটাও পার্পলের মধ্যে এবং যেন শো করে সেইটা। এবং অবভিয়াসলি একটি ভালো স্কিন প্রোটেক্টর আমাদের কিন্তু দরকার ফোনের জন্য। হ্যাঁ, গ্লাস প্রোটেক্টরটা খুবই ইম্পর্টেন্ট। এটা আমি টেন্টেড গ্লাস ক্রিম, এটা 9D, এটা আমি দুবাই থেকে এটা পারচেজ করেছি। সো অ্যাকচুয়ালি এগুলি সবই দুবাই থেকে আসে, আমি ওখান থেকে অর্ডার করেছি। অ্যান্ড আই এম জাস্ট সো এক্সাইটেড। আমি জাস্ট এগুলি এখন কি বলবো, তাড়াতাড়ি করে সেট আপ করবো, জাস্ট তোমাদের সাথে শেয়ার করার জন্য আনবক্সিংটা করলাম। আই হোপ ইউ লাইক মাই ভিডিও, এবং আরো অনেক সুন্দর সুন্দর ছোট ছোট ভিডিওস আমরা করে যাব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বাই বাই ফর নাও।